Iya, dai buka. আসসালামুয়ালাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। যারা নতুন তাদেরকে ওয়েলকাম জানাচ্ছি, আর যারা পুরানো তাদেরকে বলছি ওয়েলকাম ব্যাক। তো যারা নতুন তাদের জন্য মনে হয় আমার একটু ইন্ট্রোডাকশন দেওয়া ভালো হবে। আসসালামুয়ালাইকুম, আমার নাম আফরিন, আমি ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি 4th ইয়ারে, আর আমি সিএসসি ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। আজকে 25শে মে আর কালকে 26শে মে। তো আমি কালকে বাসায় চলে যাব, মানে ঢাকার বাসায় চলে যাব। তো ভাবলাম যে ঢাকায় যাওয়ার আগে আগে আমার বগুড়ার বাসায় কিছু ভিডিও করে রেখে যাই, যদিও আজকে তেমন কিছু করার মতো থাকবে না। ভাবলাম যে আপনাদেরকে আমার কিছু রিসেন্ট পারচেস করা প্ল্যান্ট দেখাই। আমি এই প্ল্যান্টটা অনেকদিন হলো খুঁজছিলাম, আমি ঢাকায় খুঁজেছিলাম, পেয়েওছিলাম, কিন্তু প্রাইসটা অনেক বেশি ছিল, এই জন্য কিনতে পারিনি। তো হুট করে দেখলাম বগুড়ায় পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ, এবং হাফ দামে পেয়ে গেছি আমি। তো আমি মনেস্ট্রা গাছটা কিনেছি। আমি অনেকদিন হলো এই গাছটা কিনতে চাচ্ছিলাম, কিন্তু প্রাইস অনেক বেশি হওয়ার কারণে ঢাকায় থেকে কিনতে পারিনি। বগুড়ায় ভেবেছিলাম যে খোঁজ করব, কিন্তু আলহামদুলিল্লাহ কালকে মার সাথে বাইরে যাওয়ার সময় দেখলাম যে পেয়ে গেছি মনেস্ট্রাটা। সাথে আমি 2টা মানি প্ল্যান্টও কিনেছি। ঢাকায় মানি প্ল্যান্টগুলো আমার থেকে 150 করে যায়, এখানে আমি মনে হয় হাফের মতো প্রাইসে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আর এই তো এটা একটা কিনেছি। আমি আরেকটা গাছ কিনেছি, আপনাদেরকে দেখেন, যদি এই গাছটার আমি নাম সঠিক বলতে পারছি না। এই গাছটা কিনেছি, আমার কাছে খুব ভালো লেগেছে এই গাছটা। এটার নাম যদি আপনারা জেনে থাকেন আমাকে জানাবেন। আমার এই গাছটা খুব ভালো লেগেছে, ছোট ছোট পাতা, কিন্তু বেশ মোটা মোটা পাতা, খুব ভালো লেগেছে। আর এটা তো আমার পুরানো পারচেজ করা, এটা বড় হয়েছে, কেটে ফেলেছি, আবার বড় হয়েছে, দেখতে বেশ ভালোই লাগে গাছগুলো। আমার ইচ্ছা আছে একটু একটু করে আর একটু বাড়ানোর গাছের কালেকশন, যদিও ঢাকায় খুব একটা পসিবল হয়ে ওঠে না দামের জন্য, তারপর জায়গার জন্য। তবে ইনশাল্লাহ আমি চেষ্টা করব। একটু লবণ নাম তাই না, আমি যে লবণ কম খাই, এই জন্য আমি একটু লবণ কম করে দিচ্ছি। কালকে আমি যেহেতু ঢাকায় চলে যাব, আজকে আমার বোন বলছে যে তার সাথে যেন আমি একটু সময় কাটাই। বাইরে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু ওর অলরেডি বাইরে যেতেই হবে প্রাইভেট পড়তে। তো ভাবলাম যে ওর সাথে যাব, যে 1 ঘন্টা বসে থেকে তারপর ওকে নিয়ে একটু কোথাও ঘুরতে যাব বললে হয়তো ভাববেন যে দূরে কোথাও ঘুরতে যাওয়া বা সুন্দর কোনো জায়গায় ঘুরতে যাওয়া, এরকম আসলে কিছুই না। আর দূরে কোথাও গেলে অবশ্যই বাবা মার সাথে আমরা যাব, একা একা কোথাও যাব না ইনশাল্লাহ। আমাদের ঘোরাঘুরি জলেশ্বরী তলার ভিতরে, যারা বগুড়াবাসী তারা তো চেনেন, জলেশ্বরী তলার ভিতরে আমরা থাকবো। ওর আবার প্রাইভেট আছে একটা, তো আমরা 1 ঘন্টার মতো সময় পাবো। ওই 1 ঘন্টার মধ্যে হয়তো আমরা একটু খাবো, ছোটখাটো কিছু জিনিস খাবো, একটু এমনি কোথাও হেঁটে হেঁটে বসবো, এইটাই আর কি, তেমন বেশি কিছু না। এমনি একটু কোয়ালিটি সময়, তারপরে একটু রিল বানাবো, ছবি তুলবো, এগুলো আমাদের দুই বোনের মধ্যে এগুলোই চলে। আমরা খুব বড় কোথাও যাই না, আমরা ছোট ছোট জায়গায় ছোট ছোট জিনিস খাই, গল্প করি, হাসাহাসি করি, এটাই। তো আমার মনে হয় এখন রেডি হওয়া উচিত, কিছুক্ষণ পরে ওকে নিয়ে প্রাইভেটে যাব, তারপর আমি 1 ঘন্টা বসে থেকে তারপর ওর সাথে ঘুরতে বের হব।
ভালো। এখানে দুইটা ফুচকা। এখন ঝাল লাগছে। এদিকে আসো। তুমি নিবা এটা? এটা না পিঙ্ক কালারটা না, ওই যে পিঙ্কটা কোথায়? হ্যাঁ এটা এটা ভালো আছে, এটা আমার কাছে খুব ভালো আছে। দেখো এটা তো অনেকগুলো আছে, তাই না? তাও টাকাটা দিয়ে দিই। এটা ভাইয়া দুইটা না, অন্য দেখতে নেই নাও, খুলে দেখে নিব। নাও ফুটবে নি। হাতটা একটা যাইতেছে খুবই। আচ্ছা, মানুষটা এরকম করে ভ্লগ করতে করতে যায় রাস্তার মধ্যে, কেমনটা লাগে? তুই আসিস যে করতে পারতিস, আমি একা জীবনে করতে পারতাম না। থ্যাংক ইউ। হ্যালো। এটা ভালো করে, এটা ভালো, এইটা মজা, এইটা মজা। এটাতে একটা স্ট্রবেরি লেয়ারও দেওয়া থাকে। স্ট্রবেরি আমার পছন্দ। এটা তো স্ট্রবেরি লেয়ার দাও থাকে, দেখো দুইটাতেই দেওয়া থাকে। এইটা বেশি মজা, বেশি ছোট। এটা আমি খাইনি, বেশি ছোট। এটাতে একটা আছে, এটা অনেক মজা। একটা কাজ করি, এটা একটা নেই, এটা একটা আমি খাইছি। ওটা খাইছো? হ্যাঁ, দুটাই খাইছি।
না